দেখি আপনাদের কোনোভাবে ডিমগুলা দেখানো যায় কিনা। এখানে ডিম আছে, আসলে শালা তো নড়তেছেই না। ওর নিচে ডিম আছে 5টা, 6টা বাড়ছে, একটা ভাঙছে। এইবার প্রথম বাচ্চা দিবে আমার বাসায় এসে। আনার প্রায় 2-2.5 মাস বা 3 মাসের মতো হয়, এরকম হয় নিয়ে আসার। এর মধ্যে আর কি ডিম দিছে, এখন বাচ্চা দিবে। এই দেখেন, এটা হলো মাত্রা, এটা হলো মাতৃ। তো যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।